বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে তাদের রাজনৈতিক শরিকদের নিয়ে নতুন করে ভাবছে। দলটির ভেতরে চলছে নির্বাচনী কৌশল পুনর্মূল্যায়ন। খবর বেরিয়েছে যে যুগপৎ আন্দোলনের অংশীদার দলগুলোর সঙ্গে আগের মতো পূর্ণাঙ্গ নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা থেকে বিএনপি সরে আসতে পারে। দলের শীর্ষ নেতারা মনে করছেন নির্বাচনের সামগ্রিক পরিস্থিতি তাদের প্রত্যাশা অনুযায়ী অনুকূল হয়নি। সে কারণে রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় নিয়ে নতুন পথ খোঁজা হচ্ছে। বিএনপি বলছে এবার তারা সব শরিক দলকে নিয়ে একটি কেন্দ্রীয় নির্বাচনী জোট গঠন নাও করতে পারে, বরং কিছু নির্বাচনী আসনে আসন ভিত্তিক সমঝোতার পথে হাঁটতে পারে দলটি। বোঝা যাচ্ছে কিছু আসনে বিএনপি প্রার্থী দেবে, আর কিছু আসনে শরিক বা সমমনা দলগুলোর প্রার্থীদের নীরব সমর্থন দেওয়া হতে পারে। এই সমঝোতা হবে সীমিত পরিসরে এবং নির্দিষ্ট আসনকে কেন্দ্র করে। এরই মধ্যে বিএনপি জাতীয় সংসদের 272টি আসনে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু এই মনোনয়ন প্রক্রিয়ায় যুগপৎ আন্দোলনের অনেক শরিক দলের সঙ্গে আগাম আলোচনা হয়নি বলে অভিযোগ উঠেছে। এর ফলে কয়েকটি শরিক দল অসন্তোষ প্রকাশ করেছে। তারা বলছে দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলনে একসঙ্গে থাকার পরও নির্বাচনী সিদ্ধান্তে তাদের মতামত যথাযথভাবে প্রতিফলিত হয়নি। বিএনপি স্বীকার করছে এই অসন্তোষ একটি বাস্তব বিষয়, তবে দলটি বলছে শরিকদের সঙ্গে আলোচনা এখনও শেষ হয়নি। এই মুহূর্তে দলের স্থায়ী কমিটি এবং শীর্ষ নেতৃত্ব বিষয়টি নিয়ে বৈঠক করছে। দলীয় সূত্র জানায় আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই শরিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্বাচনী সমঝোতার বিষয়টি চূড়ান্ত করার চেষ্টা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপির এই নতুন চিন্তা দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়। যুগপৎ আন্দোলনের ঐক্য নির্বাচনের প্রশ্নে এসে নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশ্লেষকরা বলছেন একদিকে আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখা, অন্যদিকে নির্বাচনী বাস্তবতা মেনে নেওয়া, এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে বিএনপি বলছে এই সিদ্ধান্তের অর্থ যুগপৎ আন্দোলন থেকে সরে আসা নয়, বরং পরিবর্তিত পরিস্থিতিতে রাজনৈতিক কৌশলে প্রয়োজনীয় সমন্বয় আনা হচ্ছে। সবশেষে বলা যায় আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে বিএনপি ও তাদের রাজনৈতিক শরিকদের সম্পর্ক কোন পথে এগোয় সেদিকেই এখন রাজনৈতিক অঙ্গনের দৃষ্টি। এহসানুল হক, ঢাকা জার্নাল।